হাই ফ্রেন্ডস, জিকে কুইজ বাংলা চ্যানেলে তোমাকে স্বাগতম। আজকে আমরা ইমোজি দেখে কয়েকটি মজার মজার জিনিসের নাম খুঁজে বের করব। দেখা যাক তুমি কতগুলো ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। আর এর জন্য তোমাকে স্কোর করতে হবে। যদি তুমি 5 থেকে 6টি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে এ গ্রেড। আর যদি তুমি 3 থেকে 4টি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে বি গ্রেড। আর যদি তুমি 1 থেকে 2টি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে সি গ্রেড। এভাবে তুমি কত নম্বর পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকের প্রথম ধাঁধা। এখানে দেখো দুটো ছবি রয়েছে, আর এই দুটো ছবি মিলিয়ে তোমাকে একটি দেশের নাম বলতে হবে। উত্তরটা কিন্তু একদমই সহজ। শুধু এই দুটো ছবি মিলিয়ে দেশটির নাম কি হতে পারে তার নিচে আমাকে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে এস এর ছবি, আর এর পরের ছবিটিতে রয়েছে পেনের ছবি। তাহলে দুটো ছবি মিলিয়ে এই দেশটির নাম হবে স্পেন। বন্ধুরা, তোমরা কে কে উত্তরটা আগে থেকে জানতে পেরেছিলে তার নিচে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, আজকের দ্বিতীয় ধাঁধা। এখানেও দেখো দুটো ছবি রয়েছে, আর এই দুটো ছবি মিলিয়ে এবারে তোমাকে একটি সাপের নাম বলতে হবে। এই উত্তরটি কিন্তু ইংরেজিতে ভাবতে হবে। তাহলে ভেবে বলো, এই ছবি দুটো মিলিয়ে সাপটির নাম কি হতে পারে? তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে বাঘ বা টাইগারের ছবি, আর এর পরের ছবিটিতে রয়েছে সাপ বা স্নেকের ছবি। তাহলে দুটো ছবি মিলিয়ে সাপটির নাম হবে টাইগার স্নেক। বন্ধুরা, তোমরা কে কে টাইগার স্নেক দেখেছো তার নিচে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, আজকের তৃতীয় ধাঁধা। এখানের এই ছবিটি দেখে এবারে তোমাকে একটি খাবারের নাম বলতে হবে। সাধারণত এই খাবারটি আমরা বর্ষার সময় খেতে বেশি পছন্দ করি। তাহলে ভেবে বলো, এই ছবিটি মিলিয়ে এই খাবারটির নাম কি হতে পারে? তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে খয়রো শিকারে ঘি, আর এর পরের ছবিটিতে রয়েছে চুড়ির ছবি। তাহলে দুটো ছবি মিলিয়ে এই খাবারটির নাম হবে খিচুড়ি। আর খিচুড়ি আমরা বর্ষার সময় বেশি খেতে পছন্দ করি। তাহলে বন্ধুরা, ফটাফট এই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ফ্রেন্ডস, আজকের চতুর্থ ধাঁধা। এখানের এই ছবিটি মিলিয়ে এবারে তোমাকে একটি রেসিপির নাম বলতে হবে। এই রেসিপিটি সাধারণত আমরা সকালে বেশি খেয়ে থাকি। তাহলে ভেবে বলো, এই ছবিটি মিলিয়ে রেসিপিটির নাম কি হতে পারে? তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে ডয়াকারে ডা, আর এর পরের ছবিটিতে রয়েছে ল বা আইন।
তাহলে এই দুটো ছবি মিলিয়ে এই রেসিপিটির নাম হবে ডাল। আর এই ডাল আমরা সাধারণত সকালে খেয়ে থাকি বেশি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো ফ্রেন্ডস, আজকের পঞ্চম ধাঁধা। এখানের এই ছবিটি দেখে এবারে তোমাকে একটি বাদ্যযন্ত্রের নাম বলতে হবে। এই বাদ্যযন্ত্রটি কিন্তু অনেকটাই বড় হয়। তাহলে ভেবে বলো, এই ছবিটি মিলিয়ে বাদ্যযন্ত্রটির নাম কি হতে পারে? তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে দন্তস্বয় চন্দ্রবিন্দুর একারে সে, আর এর পরের ছবিটিতে রয়েছে তারের ছবি। তাহলে দুটো ছবি মিলিয়ে এই বাদ্যযন্ত্রটির নাম হবে সেতার। বন্ধুরা, তোমরা কে কে সেতার বাজাতে পারো বা সেতার দেখেছো তা নিচে আমাকে কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ফ্রেন্ডস, আজকের ষষ্ঠ ধাঁধা। এবারের ছবিটি দেখে এবারে তোমাকে একটি সবজির নাম বলতে হবে। এই উত্তরটা কিন্তু একদমই সহজ। শুধু উত্তরটি মিলিয়ে সবজিটির নাম কি হবে তা নিচে আমাকে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, উত্তরটাকে তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে ময়ূকারে মো, আর এর পরের ছবিটিতে রয়েছে চায়ের ছবি। তাহলে দুটো ছবি মিলিয়ে এই সবজিটির নাম হবে মোচা। বন্ধুরা, তোমরা কে কে মোচা খেতে পছন্দ করো তা নিচে আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। তো ফ্রেন্ডস, আজকের সপ্তম ধাঁধা। এখানে দেখো দুটো ছবি রয়েছে, আর এই দুটো ছবি মিলিয়ে তোমাকে একটি পাখির নাম বলতে হবে। এই পাখিটির নামে কিন্তু অনেকের নাম রাখা হয়। তাহলে ভেবে বলো, এই দুটো ছবি মিলিয়ে এই পাখিটির নাম কি হতে পারে? তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে দেখো বইয়ের ছবি রয়েছে বা বাসই, আর এর পরের ছবিটিতে রয়েছে না। তাহলে দুটো ছবি মিলিয়ে পাখিটির নাম হবে ময়না পাখি। বন্ধুরা, তোমরা কে কে ময়না পাখি চেনো তা নিচে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর এরকম মজার মজার ভিডিও প্রতিদিন দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।